Hello guys, welcome to our channel with the RHM. এটা রেহানের মনস্টার কার অ্যাম্বুলেন্স, কিউট অ্যাম্বুলেন্স, বুলডোজার। ওয়াও, নাইস নাইস বুলডোজার, সুন্দর একটা বুলডোজার রেহানের আছে। ওয়াও, এটা কি? এটা কিউট কিউট একটা ছোট্ট ছোট্ট একটা গাড়ি। এটা কি? এটা রিহানের একটা রোবট কার। রোবট কারটা কেমন দেখি? এই তো সুন্দর সুন্দর একটা রোবট কার। আর এটা তো সব থেকে কিউট, সব থেকে কিউট একটা ট্যাক্সি। এটা মুম্বাইয়ের ট্যাক্সি, মুম্বাইয়ের একটা সুন্দর একটা ট্যাক্সি। কলকাতার ট্যাক্সিটা অ্যাকচুয়ালি হচ্ছে ইয়েলোটা বেশি থাকে, আর মুম্বাই ট্যাক্সিটাতে ব্ল্যাকটা বেশি থাকে। এর আবার দরজাও খুব সুন্দরভাবে দরজা খুলে যায়। দেখি, এই তো খুব সুন্দর করে একদম অরিজিনাল মতো, হুবহু অরিজিনাল মতো দেখতে। আর কি আছে? আর হচ্ছে এখানে একটা মারুতি সুজুকি ওয়াগনার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়াগনার, এরও দরজা খোলা যায়। এর দরজা, এই যে দুটো ডোর আমরা ফ্রন্ট ডোর খুলে নিলাম। এবার ডিকিটা মানে বুট স্পেস যেখানে থাকে সেটাও খোলা যায়। বাহ, এটা দারুণ না দেখতে? আচ্ছা, এই রয়েছে একটা খুব সুন্দর একটা স্কুটি বা স্কুটার। এটা খুব সুন্দর একটা কালারফুল একটা স্কুটার। আর রয়েছে এটা একটা হেলিকপ্টার। বাহ বাহ বাহ, হেলিকপ্টার। এই যে রিহান এখন বলছে ইসি করবো। আচ্ছা, এটা একটা ফুল পাঞ্জাব বডি ডাম্পার, পাথর বোঝাইয়ের জন্য। এটা একটা ছোট্ট লরি। এটা একটা ডাবল ডেকার বাস। এটা কি? এটা এটা হচ্ছে টাইগার। এটা এলিফ্যান্ট। আর এটাকে চিতাবাঘ। বাহ বাহ। আর আর কই? আর লায়ন, সিংহটা কি করছে? হালুম। থানোস, থানোস তুই কি করছিস? থানোস তোর হাতটা ছাড়িয়ে নিয়েছে না রেহান? আচ্ছা ঠিক আছে। আর কি আছে? ফিশ। এটা কিউট ছোট্ট গ্রিন কালারের ফিশ। আচ্ছা, আর এটা এটা তো তোমরা জানো, এটা খুব ফেমাস একটা জিনিস, খুব ফেমাস একটা জিনিস। এটা হচ্ছে পপিট ফিজেট বলা হয় এটাকে। সব থেকে শেষে আরেকবার দেখিয়ে দিই, বুলডোজার, এখানে বুলডোজারটা। ওয়াও, সুপার বুলডোজার। টাটা বাই বাই, টাটা বাই বাই, আবার কালকে দেখা হবে।